ঈদ মোবারক বাংলাদেশের মাটি শাকিবিয়ানের ঘাটি সারা বাংলাদেশের মাটি শাকিবিয়ানের ঘাটি আপনাদের ভালোবাসার সত্যি আমাকে আওয়াজ একটাই রাজকুমার আওয়াজ একটাই রাজকুমার রাজকুমারের মতো এত বিগ ক্যানভাসের সিনেমা করতে অনুপ্রাণিত করেছে তাকে যদি এখনই লাস্ট বলা হয় তাহলে বলবো তো এখানে মনে ইতি শেষ হয়ে গেল রাজকুমার ছাড়া আওয়াজ হবে না রাজকুমার ছাড়া আওয়াজ হবে না রাজকুমার এক ভালোবাসা না রাজকুমার আবেগ অনুভূতি না রাজকুমার শুধু দেশের নয় সারা বিশ্বের সমস্ত বাংলা ভাষাভাষীদের প্রিয় রাজকুমার দেবজিৎ ওনার কথা বাদ দিলাম দেবজিতের চেয়েও বেশি ফলোয়ার আছে শাকিব খানের শাকিব খান কেন হিমেলের সাথে থাকতে পেরে ভাগ্যবান সেটার প্রমাণ সবাই রাজকুমারে পাবেন রাজকুমার দেখে অশ্রুসিক্ত হয় সবাইকে হল থেকে বের হয়ে আসতেই হবে গান নিয়ে সমালোচনা যতই হোক ছবি দেখে সবাইকে কাঁদতেই হবে সহজ কথায় প্রিয়তমার থেকেও হৃদয়ে বেশি আঘাত করবে রাজকুমার শাকিব খান নিজেও মনে করেছেন তার জীবনের সেরা অভিনয় রাজকুমারে করেছেন এবং এই অভিনয় আর কখনো ছাড়িয়ে দিতে পারবেন কি না সেটা নিয়েও সন্দিহান শুধু অ্যাডভান্স বুকিংই নয় সব কিছুতেই শীর্ষে থাকবে রাজকুমার আসলে আপনাদের কষ্ট হবে খান সাহেব যে কি করেছেন আপনারা এখন অবধি সেই অধ্যায় বুঝতে পারা তো দূরের কথা ভাবনার চৌকাট অবধিও যেতে পারবেন না এক কথায় রাজকুমার নতুন নক্ষত্রের নাম কলিজার বটু যার যতই শক্ত হোক না কেন কোপটা লাগবে আসলেই লাগবে শুধু তাই নয় হিমেল যে স্বপ্ন আবেগ অনুভূতি নিয়ে খেলা দেখিয়েছে তা পৃথিবীর সকল ভাষার অডিয়েন্স কানেক্ট করতে পারবে খুব সহজেই আমি পরিষ্কার দেখতে পাচ্ছি সিনেমা হলে আপনাদের আনন্দ উচ্ছ্বাস আর বেদনার হাহাকার দেখা হবে বিজয়ে ইনবক্সে হলের উল্লাস বেদনার ভিডিও পাঠাবেন আর উল্লাস করার সময় দয়া করে খেয়াল রাখবেন পরিবেশের যেন কোনো ক্ষতি না হয় কারণ রাজকুমারে আমাদের মা বোনেরা আবারও সিনেমা হলে ঢল নামাবে অগ্রিম অভিনন্দন স্নেহের হিমেল ও টিম এর জন্য ঈদ মোবারক সবার জন্য গায়েবী কোলাকুলি আর পৃথিবীর সকল মায়ের পায়ে আমার সালাম জয় হোক আমাদের চলচ্চিত্র জয় হোক আমাদের রাজকুমার জয় হোক সুপারস্টার মেগাস্টার শাকিব বসের